হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আমাদের সিকিম ট্যুর চলছে। আমরা পেলিং থেকে বেরিয়ে পড়েছি নামচির উদ্দেশ্যে। তো দেখো, আমরা চলে এসেছি সিটকিয়ং টুলকু বার্ড পার্কে। এখানে কিছু পাখি সংরক্ষণ করা আছে, তো সেইখানে আমরা দেখতে চলে এসেছি। এখানেও টিকিট সিস্টেম আছে, টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। এরপর দেখো, প্রথমেই যেখানে ঢুকলাম সেটা একটি ছোট্ট মিউজিয়াম টাইপের করা। সেখানে বিভিন্ন রকমের বার্ডসের মডেল করা আছে। এছাড়া কিছু বার্ডসের ডিম, পাখির পালক এইসব সংরক্ষণ করা আছে। ভীষণ সুন্দর জায়গাটা, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। এবং এখানে কিছু সাউন্ড সিস্টেমও চলছিল, মানে কিছু পাখির আওয়াজ, কিছু পশুর আওয়াজ, এরকম কিছু সাউন্ড সিস্টেমের মাধ্যমে বোঝানো হচ্ছিল। দেখো কত সুন্দর জায়গাটা, পাখির বাসা করা আছে। তারপর জঙ্গলে পশু পাখিরা কেমনভাবে থাকে সেই রকম কিছু সিনারি এখানে তুলে রাখা আছে। আর তার সাথে সংরক্ষণ করা আছে কিছু পাখির ডিম এবং পাখির পালক, যেগুলো দেখে মানে খুবই ভালো লাগছিল, এতটাই অসাধারণ লাগছিল। তো সেখান থেকে বেরিয়ে আমরা আবার এগোতে থাকলাম যেখানে পাখিদের সংরক্ষণ করা আছে সেই দিকে। তো সেখানে বেশ কিছু দেশ বিদেশের পাখি আছে যেগুলো খাঁচার মধ্যে আছে, এবং সেগুলো দেখে বাচ্চা থেকে বড় সবাই খুবই আনন্দ পাবে। তো চলো, সেই পাখিগুলোকে এবার আমরা একটু দেখে আসি। মোহর তো খুব এক্সাইটেড ছিল, মোহরের খুব ভালো লেগেছে এই জায়গাটা। স্বাভাবিক, বাচ্চাদের এই রকম একটা পরিবেশ ভালো লাগাটাই স্বাভাবিক। তো মোহর তার আঙ্কেল আন্টিদের সাথে, দাদাদের সাথে খুব এনজয় করছিল। এই দেখো, দাদার সাথে ঘুরছে, আঙ্কেল আন্টি সবাই রয়েছে। দেখো, মোহর আবার পোজ দিয়ে ফটোও তুলে নিচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চললাম আর কি, যেখানে পাখি সংরক্ষণ করা আছে সেই দিকে। তো মানে জায়গাটা অসাধারণ ছিল, চারিদিক পাইন গাছের জঙ্গলে ঘেরা ছিল এবং একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। মাঝে মাঝে বেশ কিছু পাখির আওয়াজ পাওয়া যাচ্ছিল। আমাদের মনে হয় কি যে এখানে যখন খুব ঠান্ডা পড়ে তখন হয়তো কিছু পরিযায়ী পাখিও আসে, তো এই গাছগুলোতে এসে থাকে। তো একদম ঠান্ডার সময় এলে হয়তো সেই পরিযায়ী পাখিদেরও দেখা যাবে। তো দেখো, আমরা আপাতত যেগুলো খাঁচার মধ্যে সংগ্রহ করা আছে সেই পাখি দেখার উদ্দেশ্যেই রওনা হলাম। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম। দেখো, চারিদিকটা এত ভালো ভিউ, আর বেশ ঠান্ডা মনোরম একটা আবহাওয়া ছিল ভিতরটায়। চারিদিকে সবুজ। এই দেখো, হাঁসগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। দেখো কি সুন্দর ওরা নিজেদের মধ্যে খেলা করছে, ঘুরছে। ওরা নিজেদের জগৎ নিয়ে খুব ভালোই আছে। এরপর দেখো, আমরা সিঁড়ি দিয়ে আবার ওপরে উঠলাম। উঠে সেখানেও বেশ কিছু পাখি আছে যাদের আওয়াজ খুব অসাধারণ শুনতে লাগছিল। এই দেখো কত পাখি, দেখো খাঁচার মধ্যে রয়েছে। এদেরকে দেখভাল করার জন্য ওখানে যথেষ্ট ভালো ব্যবস্থা আছে, এবং এটা কিন্তু একেবারে গভর্নমেন্টের আন্ডারে চলে। মানে ওদের পরিবেশ এতটাই ভালো যে ওখানে গেলে আর আসতে মন চাইবে না। দেখো প্যাঁচাটাকে, দেখো কেমন বসে আছে, চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখছে। এই দেখো, তার আচ্ছা, এই উঁচুটাতেও পাখি সংগ্রহ করা আছে, উঁচু জায়গাটাতেও। এটা একটা সেতুর আছে, সেই সেতুর ওপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। তো ভারী সুন্দর লাগছিল জায়গাটা, মানে এতটাই ভালো লাগছিল যে আসতে মন চাইছিল না। দেখো এমু পাখিগুলো কেমন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। মুহূর্ত ওর আঙ্কেল আন্টিদের সাথে খুবই এনজয় করছিল। ও এই পুরোটাই ঘুরেছে ওর আঙ্কেলের কোলে, মানে ও খুব ভালোবাসছিল দেখতে, পাখির এত ভালোবাসছিল। আর এই দেখো, বাবার সাথেও কিছুটা ঘুরেছে, এনজয় করেছে। ও এই ট্যুরটাকেই পুরো এনজয় করছে, মানে ভীষণভাবে ও এনজয় করছে। আর যখনই এই রকম কিছু দেখতে পাচ্ছে তখন তো ওর এনজয়মেন্ট আরও দ্বিগুণ হয়ে যায়। দেখো এই পাখিটা কী সুন্দর। এরা সবাই নিজেদের মধ্যে খেলায় ব্যস্ত। এই খাঁচাতে একটা পাখি আছে, ওই খাঁচাতে একটা পাখি আছে, ওরা দুজনে এদিক থেকে ওদিক থেকে খেলা করছে। দেখো পাহাড়ের ওপর থেকে নিচেটা কি সুন্দর দেখতে লাগছে।
চারিপাশটা এতটাই সুন্দর যে এসে মানে মন ভরছিল না। তো দেখো এই দেখো আমাদের সবাই কাপেলে একটু করে পিকচার তুলে নেওয়া হচ্ছিল। এই দেখো হাঁসগুলো কি সুন্দর স্নান করছে, কত সুন্দর ন্যাচারালভাবে ওরা রয়েছে, মানে প্রাকৃতিক পরিবেশে, যাতে ওদের থাকতে কোনো রকম কোনো অসুবিধে না হয় সেরকম সমস্ত ব্যবস্থা করা আছে। এতটাই সুন্দর পরিবেশ ওখানে। এবং সবথেকে বড় কথা, পরিষ্কার পরিচ্ছন্নতাটা ভীষণভাবে এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে। কোনো রকম কোনো কেউ নোংরা করতে পারবে না, কিছু না। এই দেখো বুদ্ধ মূর্তিটা কি সুন্দর। এই জায়গাটা একটা ছোট্ট গাছ দিয়ে ঘিরে একটা বুদ্ধ মূর্তি বসানো আছে এবং বিভিন্ন রকমের ফুল এখানে রয়েছে। মানে এত ভালো লাগছিল ফুলগুলো দেখতে। পাহাড়ি নানা রকমের ফুল, বাহারে গাছ, সমস্ত কিছু দিয়ে এই জায়গাটা ঘেরা রয়েছে। ওই দেখো সব মেনটেনেন্সের জন্য সমস্ত লোকজন রয়েছে ওর মধ্যে। দেখো আমি আর মোহরের বাবা হাঁটতে হাঁটতে যাচ্ছি। ভারী সুন্দর পরিবেশ, মানে এই একটা জায়গায় এলেই নামচিতে তোমাদের মন একেবারে ভরে যাবে, এবং সঙ্গে যদি বাচ্চা থাকে তাহলে তাদের তো আর বলার কথাই না, তাদের এতটাই ভালো লাগবে। তো আমরা এই বার্ড পার্কটা দেখে বেরিয়ে আবার যাব হচ্ছে চারধামের উদ্দেশ্যে। দেখো পাহাড়ের গায়ে কি সুন্দর ছোট্ট ছোট্ট টবের মতো করে সেইখানেই গাছ করা হয়েছে। ওই দেখো মোহর ওর আঙ্কেলের সাথে ঘুরছে। দেখো এই পাখিটা কি সুন্দর। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে রওনা দিলাম চারধামের উদ্দেশ্যে।